আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আমাদের ইন্ডিয়ান রিংনেক যে প্যারটগুলো আছে ওদের কলোনিতে আমরা ব্রিডিং বক্স দিয়ে দিব। এই যে ব্রিডিং বক্সগুলো আমরা কিন্তু মোটামুটি রেডি করে নিয়ে আসছি এখানে। এখন জাস্ট এগুলো ভেতরে ঢুকাইয়া দিয়ে দেব। তো রেডি কিভাবে করছি একটু দেখাই আপনাদের। এই যে বক্সগুলো ভেতরে কি আমরা নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে উড শেভিং দিয়ে দেওয়া হয়েছে, এগুলো নেস্টিং ম্যাটেরিয়াল। আর এটার পাশাপাশি আমরা কিন্তু আরেকটা জিনিস দেই, গাছের নরম টাইপের ডাল, যেই ডালগুলো একটু মটকা টাইপের, যেই প্রজাতির গাছের ডালগুলো একটু মটকা টাইপের, অর্থাৎ অত শক্ত হয় না, অত মজবুত না, একটু নরম প্রকৃতির, সেই টাইপের কিছু শুকনো ডাল টুকরো টুকরো করে কিন্তু আমরা ব্রিডিং বক্সে দিয়ে দিই। এর আগে আমি কিন্তু দেখাইছিলাম। তো ওইটা আজকে আমাদের রেডি নাই, যে কারণে দিতে পারতেছি না। আজকে জাস্ট এইভাবেই ব্রিডিং বক্সগুলো দিব, দেন নেক্সট ডে ওই ডালগুলো আমরা দিয়ে দেবো। তো ডালগুলো দিলে যেটা হয় যে পাখিরা ওই ডালগুলো কামড়ায়, আর প্যারটদের স্বভাবই কামড়ানো। কামড়িয়ে কামড়িয়ে ওইটাকে কুটি কুটি করে, ছোট করে, টুকরো করে, দেন ওটা দিয়ে বাসা বানায়। এতে করে ওরা প্রজননে আগ্রহী হয় খুব দ্রুত। প্রথমে আমাদের ব্রিডিং বক্সগুলো ভেতরে ঢুকাইতে হবে। আমি আগে ভেতরে ঢুকিয়ে দেন বক্সগুলো ঢুকাই। আর দে একটা করে, সমস্যা নেই। চাপা চাপা গেট চাপা। আমাদের এই কলোনিতে টোটাল 8 পেয়ার ইন্ডিয়ান রিংনেক আছে। তো আমরা 8 পেয়ারের জন্য 10টা ব্রিডিং বক্স দেব। অলরেডি কিন্তু 8টা বক্স আমরা ঢুকাইছি, আরো 2টা বক্স বাইরে আছে। সবগুলো একসাথে জায়গা হচ্ছে না, যে কারণে পরে ঢুকাইতে হবে। এগুলো আগে ঝোলাই দেই। হয় না তো। আলহামদুলিল্লাহ আমাদের ব্রিডিং বক্স ভেতরে ঢোকানো শেষ। এখন অপেক্ষা করতে হবে কবে আমাদের নতুন কলোনিতে আমাদের এই রিংনেকগুলো ব্রিডিং স্টার্ট করে। পুরনো কলোনিতে কিন্তু আমাদের রিংনেকগুলো ডিম বাচ্চা দেওয়া শুরু করেছিল, এর মধ্যে আবার কলোনিটা চেঞ্জ করতে হলো, যে কারণে আবার একটু ডিস্টারবেন্সে পড়ে গেছে পাখিগুলো। তো আমরা গিয়ে ওই পুরনো কলোনি থেকে এই কলোনিতে শিফট করার সময় বক্সে যে 5টা ডিম পেয়েছিলাম ফার্টাইল, সেই ডিমগুলো আমরা ইনকিউবেটরে দিয়ে দিয়েছি। এবং সেখানে কিন্তু আমরা আজকে অবধি 5টা দিন থেকে 3টা বাচ্চা পেয়েছি। 3টা ডিম হ্যাচিং হয়েছে অলরেডি।
তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।